হ্যালো বন্ধুরা, আমি শুভঙ্কর পাল। তোমরা দেখছো শুভঙ্কর পাল ড্রয়িং চ্যানেল। আজকে আমি একটি সুন্দর একটি গ্রামের দৃশ্য আবার আঁকাবো। তো তোমরা যারা নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, সাথে লাইক করবে এবং শেয়ার করবে সবার সাথে, সবাই যাতে পায়। ঠিক আছে? তো পুরোটা ভিডিও দেখুন, শিখতে পারবে সবাই, সবকিছু একটু হলেও শিখতে পারবে। আমি যতটা পারি ততটা শেখানোর চেষ্টা করছি। তোমরা যদি আমার চ্যানেলে দেখতে চাও তাহলে সাবস্ক্রাইব করে রাখতে পারো, সাথে বেল আইকনটিও ক্লিক করে রাখবে। নমস্কার।